হইলে ভালো হয়। লতিফ সরকার কেডা? লতিফ সরকারের তুমি চেনো না? ওই যে বাউল যে বেহালা বাজায়। ও ভাই রে ভাই, ও ফেন মামুন ভাইয়ের কে তো বিগত। আগামী নির্বাচনে আপনি কোন সরকারকে ক্ষমতা দেখতে চান? বিএনপি সরকার, আওয়ামী লীগ সরকার, নাকি জাতীয় পার্টির সরকার, নাকি আদার্স কোন সরকারকে? কোন সরকারকে আপনি ক্ষমতা দেখছেন এটা আপনি বলেন। কোন সরকারের কথা কম? লতিফ সরকার হইলে ভালো হয়। লতিফ সরকার কেডা? লতিফ সরকারের তুমি চেনো না? ওই যে বাউল যে বেহালা বাজায় গান গায়। ওনার গান কিন্তু মারাত্মক গান, কালিকল যে লজিয়ে যায়, চোখের পানি পড়ে।